আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুকিং পেয়ার বেরি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মেথি দিয়ে টাকি মাছ রান্নার রেসিপি। এখানে আমি অল্প পরিমাণ মেথি আগে থেকে সেদ্ধ করে নিয়ে রেখেছি। মেথির জন্য নিয়ে রেখেছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। এখানে আমি মাছটাকে ভালো করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিব মাখিয়ে রাখা সে টাকি মাছগুলোকে লো আঁচে দিয়ে আমি ভেজে নিব। আমার মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি তেলের ভিতরে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি, মরিচ, রসুন কুচি। পেঁয়াজগুলোকে হালকা নেড়ে চেড়ে এখন আমি দিয়ে আদা বাটা, রসুন বাটা, অল্প পরিমাণ জিরা বাটা। এগুলোকে আমি ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিই। অল্প পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন আমি এগুলোকে আবার ভালো মতো মিশিয়ে নিব। দিয়ে দিব সিদ্ধ করে রাখা মেথিগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে দেব। আমার রান্নাটা শেষ। খুবই অল্প সময়ের মধ্যে রান্না করে ফেললাম মেথি দিয়ে টাকি মাছ। আপনারা চাইলে খুবই অল্প সময়ের মধ্যে মেথি দিয়ে টাকি মাছ রান্না করে খেতে পারবেন।